রুবিক্স কিউব প্রেমী সকল দর্শককে কালারাল কিউবের পক্ষ থেকে স্বাগতম। আমার এই ভিডিওটি পছন্দ হলে প্লিজ সাবস্ক্রাইব। আজকে আপনাদেরকে একটি 4x4 রুবিক্স কিউব সলভ করার কিছু সহজ নিয়ম দেখাবো। এটা 3x3 রুবিক্স কিউবের কালার স্কিম আর এটার কালার স্কিম একই, শুধু ডিফারেন্স হচ্ছে এটার মিডল পিসটা চেঞ্জ হচ্ছে না, বাট এটার কিন্তু মিডল পিস চেঞ্জ হচ্ছে। কাজেই আপনার এই মিডল পিসগুলিকে আগে বানাতে হবে, তারপরে অন্যান্যগুলিকে। প্রথমে আমরা এটাকে স্ক্র্যাম্বল করে নিই। এই মোটামুটি স্ক্র্যাম্বল করার পরে একটি 4x4 রুবিক্স কিউব দেখতে মোটামুটি এরকম। তো অন্যান্য বারের মতন 3x3 রুবিক্স কিউব আমরা মেলানোর জন্য আমরা প্রথমে যেমন হোয়াইট সাইডটাকে আগে মিলিয়েছিলাম, এখানে আমরা হোয়াইট সাইডটাকে আগে মেলাবো। তারপরে এখানে পার্থক্য হচ্ছে যে এটা লেয়ার বাই লেয়ার মেলাতে হচ্ছে, কিন্তু এটা ক্ষেত্রে প্রথমে এই মিডিল পিসগুলিকে ফিক্স করতে হবে, তারপরে আপনি অন্যান্য সাইডগুলিকে মেলাবেন। সো আমরা হোয়াইট সাইডটাকে আগে মেলাবো। সেখানে একটি হোয়াইট এবং 4টা হোয়াইট পিস মিলে এই মিডল পিসটা হবে। সো এই হোয়াইট আমরা এটাকে মেলানোর জন্য সেই দুটো মিলে গেল। আরেকটা পিস আছে আমাদের এখানে। সো এটাকে মেলানোর জন্য আমরা এই নিয়ে আসলাম। ডিফারেন্স হচ্ছে যে এই হোয়াইটের ঠিক উল্টো দিকের পিসটা প্রথমে মেলাবো, দ্যাট মিনস ইয়েলো পিসটা। ইয়েলো পিস মেলানোর জন্য আমরা এটার উল্টো দিকে থাকবে এই, এটা যেন ডিস্টার্ব নয়। সো এটাকে আমরা ঘুরিয়ে দিয়েছি। এবার লাস্ট পার্টটা এই, এই আমাদের অপোজিট দুটো সাইড মিলে। এবার একটি রুবিক্স কিউবে যদি দেখি, আমাদের ইয়েলো পিসের পাশে যদি রেড থাকে, রেডের পাশেই থাকবে হচ্ছে গ্রিন। দ্যাট মিনস যদি এটা এরকম হয়, এখানে যদি আমাদের রেড থাকে, দ্যাট মিনস এখানে পিঙ্ক, রেডের বদল আছে পিঙ্ক, এখানে থাকবে গ্রিন। সেখানে দুটো গ্রিন আছে আমরা দেখতে পাচ্ছি। সো আমরা এটাকে এভাবেই মিলাবো। এখানে একটি পিস, এটাকে আমরা এভাবে নিয়ে আসলাম। পিঙ্ক আরেকটি থাকে এখানে। সো আরেকটি পিঙ্ক পিস আমরা খুঁজছি। এখানে একটি পিঙ্ক, এখানে একটি পিঙ্ক, এখানে গ্রিন আছে। সো এটা যেন ডিস্টার্ব না হয়, পাশাপাশি রাখলাম। সো আমাদের এটা মিলে গেল পিঙ্ক অ্যান্ড গ্রিন। সো এটার পরে থাকবে হচ্ছে ব্লু, গ্রিনের পরে আছে আমাদের অরেঞ্জ। তার মানে রেড এর উল্টো দিকে থাকবে এখানে অরেঞ্জ আর এখানে ব্লু। এখানে বেশি দেখা যাচ্ছে ব্লু আর এখানে বেশি, তার মানে এটা ঠিক অপোজিট হবে। এই অরেঞ্জগুলি সব এখানে আসবে এবং এই ব্লুগুলি সব চলে যাবে হচ্ছে এখানে। সো এটার জন্য আমরা এটা করলাম। সো দুটো পিস মিলে গেল এই। আমাদের মিডল পিসগুলি মিলে গেল। যদি দেখি
রেড, গ্রিন, অরেঞ্জ, ব্লু। সো আমাদের এই ওরিয়েন্টেশনটা ঠিক আছে। অনেক সময় এই ওরিয়েন্টেশনটা যদি ভুল হয়, দ্যাট মিনস গ্রিনের জায়গায় এই অরেঞ্জ এবং অরেঞ্জের জায়গায় গ্রিন হয় কোনো কারণে, যে কোনো একটা ওরিয়েন্টেশন যদি ভুল হয়, কারণ এখানে ইচ্ছা মতোই আপনি করতে পারবেন। দ্যাট মিনস আপনি ইচ্ছা করলেই এই ইয়েলোর পাশেই হোয়াইট কালারটাকে আনতে পারবেন। সো এটা যদি হয় তাহলে আর কখনোই এই কিউবটা মিলবে না। এটা হচ্ছে প্রথম শর্ত। এবার আমরা এজ পিসগুলি মেলাবো। এটা মেলানো সুবিধার জন্য আমি যেটা করে থাকি, প্রথমে হোয়াইটের যে এজগুলি, এই 4টে এজ মিলাই, তারপরে ইয়েলোর এজগুলি মিলাই এবং পরবর্তীতে অন্যান্য এজ মিলাই। দ্যাট মিনস এখানে আছে কিন্তু মোট 12টা এজ। আমরা প্রথমে 9টা এজ মেলাবো, তারপরে লাস্টের 3টা এজ একসাথে মেলাবো, নয়তো একটা প্যারিটি আসবে। সো এই প্যারিটির জন্য একটা বড় অ্যালগরিদম মনে রাখতে হয়। আমি সাজেস্ট করি সেটা মনে রাখার কোনোই দরকার নেই। উই ক্যান অ্যাভয়েড দ্য প্যারিটি ইজিলি। আচ্ছা, আমরা দেখি কিভাবে এই এজ পিসগুলিকে মিলানো হয়। আচ্ছা, প্রথমে আমরা ধরি হোয়াইট অ্যান্ড গ্রিন। আরেকটা পিস কোথায় আছে? এখানে। সো এটাকে আমরা আনলাম এখানে, অপোজিট কালারে থাকতে হবে। সো এটা যদি ঠিক উল্টো দিকে থাকে তাহলে কিন্তু কখনোই মিলবে না। সো এটাকে আমরা অপোজিট সাইডে থাকবে। সো এটাকে মেলানোর জন্য এই পিস মিলে গেল। এবার যেই সাইডটা মিলে গেল সেই সাইডটাকে উপরে উঠালাম, এটাকে দূরে সরিয়ে দিলাম, নামালাম। এবার জায়গাতে একটা সাইড মিলেছে। এবার আরেকটা ব্লু অ্যান্ড হোয়াইট, এখানে একটা, এখানে একটা। সো এই দুটাকে একই প্লেনে যদি আনতে চাই, এই সো একইভাবে কাজটা করি। এই মিলে গেল, এটাকে সরালাম, দূরে সরিয়ে দিলাম, এটাকে আবার আগের জায়গায় নিয়ে আসলাম। দুটো মিলেছে, এই একটি, দুইটি। এবার থাকে অরেঞ্জের সাথে এইটা। এবার একইভাবে করি। প্রত্যেকবার যে বাম সাইডে আসবে এমন কোনো কথা নেই, এটা আপনার ডান সাইডেও আসতে পারে। এটাকে আবার আগের জায়গাতে নিয়ে গেলাম একইভাবে। এবার বাকি থাকে হচ্ছে রেড বা পিঙ্কের সাথে, এটাও একই সাইডে আছে, লেফট সাইডেই। সো আমাদের হোয়াইট এজ সবগুলি মিলে গেছে না, এখানে করতে গিয়ে একটি মিস হয়েছে। ওকে, এই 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 সো এই 4টা হোয়াইট পিস হয়ে গেছে। এবার আমরা ঠিক একইভাবে ইয়েলো পিসগুলিও করব। একইভাবে এই হলুদ এজগুলিও মেলানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 1 2 3 এবং 4টে হলুদ পিস এবং 4টা হোয়াইট পিস। সো 4 দুগুণে 8, বাকি থাকে হচ্ছে আপনার আর 4টা। এই 4টা মেলানোর সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, দ্যাট মিনস 9 নম্বরটা, এই 8টা মেলানোর পরে 9 নম্বরটা মেলানোর সময় যেন কোনোভাবেই আরেকটি এইচ পিস, দ্যাট মিনস 10 নম্বর একটা পিস মিলে না যায়। যদি মিলে যায় তাহলে সেটাকে ভেঙে অবশ্যই
9টাতে করতে হবে, না তো আপনাকে সেই প্যারিটিতে পড়তে হবে আবার। সো আমরা এই প্যারিটিটাকে অ্যাভয়েড করতে যাচ্ছি। এখানে যদি দেখেন তাহলে দেখবেন নেই একটি পিস, হোয়াইট অ্যান্ড ইয়েলোর বাইরে একটি পিস, দ্যাট মিন 9 নম্বর পিস মিলে গেছে, এর বাইরে আর কোনো পিস মিলে আছে কি না। দ্যাট মিনস 1টা 2টা 3টা, এই 3টে পিসই মেলানো নেই। সো ইটস এ গুড সাইন। এই অবস্থায় যদি থাকে তাহলে আপনি প্যারিটিটা অ্যাভয়েড করতে পারবেন। এই প্যারিটিটা অ্যাভয়েড করার সবচেয়ে বুদ্ধি যেটা, মেইন যে বুদ্ধিটা, সেটা হচ্ছে যে পিসটা, দ্যাট মিনস এটা দেখেন এটার সাথে মিলে যায়, এটার সাথে মিলে যায়, কিন্তু এটার সাথে মিলে না। সো এই দুইটার সাথে মিলে। সো আপনি যেটার সাথে মিলাবেন, আপনি যেহেতু লেফট সাইডে এটা যদি মিলে, যেই পিসটা মিলছে না সেটা যেন উপরের যেখানে আরেকটা না মিলানো পিস আছে, এইচ পিস আছে, সেটার সঙ্গে থাকে। কারণ দেখুন লজিকটা হচ্ছে এরকম যে এটা মিলে যখন এখানে যাবে, এটা ঘুরে এটা যখন, দ্যাট মিনস এটা এখানে এসে এখানে নামবে, তখন এটার সাথে মিলবে। এই জন্যই এই সিস্টেমটা করা হচ্ছে। সো যদি আপনি উল্টো দিক থেকে মিলান, যদি এরকম হয় যে না এটাকে এখানে আনতে হচ্ছে, তাহলে এটার সাথে এটা মেলাতে হবে, এটার সাথে এটা যেন মিলে সেভাবে করতে হবে। সো নর্মালি আপনি চেষ্টা করবেন হচ্ছে যে লেফট সাইডে যদি এটা ঘোরাতে হয় এদিকে, লেফট সাইডে এটা ঠিক রেখে, তাহলে এই দুইটা যেন একই রকম থাকে, সেম পিস থাকে এবং একই দিকে থাকে। সো দেখুন এই মেলে এটাকে না হলো এটাকে ডাউন আগের মতোই, যখন এটাকে নিয়ে আসবেন তখন অটোমেটিকলি সবগুলি পিসই মিলে যাবে। এখন দেখুন প্রত্যেকটি এইচ পিস আপনার মিলে আছে, প্রত্যেকটি এইচ পিস। যদি নর্মালি করেন তাহলে আপনি একটা লাস্টে একটা প্যারিটিতে পড়বেন, দ্যাট মিনস এই একটা অপোজিট অবস্থান থাকবে। দ্যাট মিনস এই একটা পিস থাকবে এখানে, এই একটা পিস থাকবে, একটা পিস এখানে, আর এই একটা পিস থাকবে এখানে। সো ব্যাপারটা হবে এরকম যে এরকম করে মিলালেও মিলবে, আবার এরকম করে মিলালেও মিলবে, কিন্তু যতবারই আপনি একবার মিলাবেন ততবার আরেকটা পিস উলট পালট হয়ে যাবে, যেটাকে আমরা বলছি প্যারিটি। এবং এটাকে অ্যাভয়েড করার জন্য লম্বা একটা অ্যালগোরিদম থাকে, অনেকে অনেক ধরনের অ্যালগোরিদম ইউজ করেন। ভবিষ্যতে আমি এই অ্যালগোরিদমগুলো দেখাবো আপনাদের সুবিধার্থে। তবে এই প্যারিটিটা অ্যাভয়েড করাটাই বুদ্ধিমানের কাজ আমার মনে হয়। সো এবার আপনার এইচ পিসগুলি মিলে গেছে, এখন আপনার 3x3 যেভাবে মেলানো হয় ঠিক সেভাবেই, দ্যাট মিনস আপনার এটা হচ্ছে মিডিল পিস, এটা এইচ পিস এবং এটা কর্নার পিস, ঠিক একইভাবে এই পুরা কিউবটাকে মেলাবেন। এবং এটার জন্য আপনি আমার 3x3 যে টিউটোরিয়াল আছে সেখানে যদি যান, সেখানে দেখবেন আমি এখানে আপনাদের সুবিধার জন্য কয়েকটি অড কেস বলতে পারেন বা প্যারিটি বলতে পারেন, কয়েকটা আনইউজুয়াল কেস হয় এই 4x4-এ, এই শুধুমাত্র সেই কেসগুলি আপনাদেরকে দেখাবো। এই ফার্স্ট লেয়ার মিলে গেছে, এবার সেই আগের মতোই টি মিলাবো আমরা। এটা থাকবে এদিকে, সো
এই লাস্ট লেয়ারে যদি আপনার ঠিক এরকম কোনো সিচুয়েশন আসে যে কোনোভাবেই আপনার ক্রস হচ্ছে না, বাট এরকম একটা হাফ ক্রস হচ্ছে, তাহলে বুঝবেন যে আপনি আপনি প্যারিটিতে পড়ে গেছেন। দ্যাট মিন্স এই পিসটা অ্যাকচুয়ালি উল্টিয়ে আছে, মেলানো হয়েছিল। এটা হওয়ার মূল কারণ হচ্ছে যে কোনো কারণে আপনি যখন মিলেছেন তখন এই দুটো পিস সোয়াপ করা হয়েছে, এই কারণে এটা উল্টে মিলেছে। সো এটাকে অ্যাভয়েড করতে হবে। তো আমরা এটাকে ধরে নিই যে এটা সোজাই আছে, তারপর আমরা এটাকে করি, তারপর শেষে আমরা এই প্যারিটিটাকে সলভ করব। সো এটা যদি সত্যি এদিকে উল্টো দিকে থাকে, তার মানে আমার এই ক্রসটা মিলে আছে। এখন আমরা দেখব হচ্ছে যে বাকি কর্নারগুলির কী অবস্থা। সো আগের মতোই 3/3-তে আমরা যেভাবে মিলেছি ঠিক সেভাবেই একইভাবে আমরা এই কর্নারগুলি আমরা মেলাবো। এখানে এখন সবই মিলে গেছে, বাট এখানে দুটো প্যারিটি হয়ে আছে। নর্মালি এইটা 4/4ই হয়ে থাকে, 3/3-তে এটা কখনোই হবে না। 3/3-তে আপনার কখনোই এই দুইটা পিস পিস অপোজিট হবে না, বাট এখানে দুইটা পিস অপোজিট হতে পারে। দ্যাট মিন্স দেখুন, এটাকে আমরা কিন্তু সোজা ধরেই করেছিলাম। দ্যাট মিন্স এটা সবুজ এবং এটা নীল, আর বাকি দুইটা সাইড দেখেন মিলে আছে। আর আরেকটা হচ্ছে এই হোয়াইট পিসগুলি ঠিকই আছে, কিন্তু এই দুটো পিস ফ্লিপ হয়ে আছে। এই দুটো কেস একসাথেই হয়েছে। সো এই দুটোর জন্য দুইটা অ্যালগরিদম আছে। দুইটা অ্যালগরিদম মনে রাখার জন্য কয়েকটা সহজ বুদ্ধি আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেব।